আমার স্বদেশে পোড়ানো হচ্ছে এক কিশোরীর দেহ, কারণ উচ্চবর্ণের গায়ে পড়েছে সেই কিশোরীর ছায়া। সে চণ্ডালিকা, অস্পৃশ্য, তার ছায়াতে অশুদ্ধতার বাস। পড়তে পড়তেও আগুনের ভিতর থেকে সে চিৎকার করছে, জল দাও, জল দাও। আগুনের উপর ছড়ানো হচ্ছে কেরোসিন, আগুনের মুখে গুজে দেওয়া হচ্ছে কাঠ। আমার স্বদেশে চাবুক পড়ছে এক যুবতীর দেহে। তার অপরাধ, সে অচ্ছুত অপাঙ্ক্তেয় হয়েও অভিজাত বংশজাত এক যুবকের দেওয়া জলে মিটিয়েছিল তৃষ্ণা। এখন গনগনে রোদে মরতে মরতেও সে চিৎকার করছে, জল দাও, জল দাও। কপাল থেকে মাথা থেকে গড়িয়ে পড়া রক্ত জিভ বাড়িয়ে পান করছে সেই চণ্ডালিকা। আমার স্বদেশে হচ্ছে না দেওয়া ছোট্ট শিশুকে জল, কারণ সে তো চণ্ডালিকা, নিম্নবর্ণজাত। যতই আসুক কুয়োর পাশে সকলের আগে, সব কিছুর মতো জল সে পাবে সবার শেষে। তাতে যদি তৃষ্ণাতে তার মৃত্যু হয় তো হোক। ফুটিফাটা মাঠের দিকে তারা তাকিয়ে থাকে, মরুভূমির মতো চোখ নিয়ে অপলক। বৃষ্টি বিমুখ আকাশের দিকে মুখ করে তৃষ্ণার্ত চাতকের মতো মিনতি জানায়, ফটিক দাও, ফটিক দাও। শুকিয়ে যাওয়া নদীর বুকে গর্ত খুঁড়ে তারা রেখে আসে হাহাকার। তারা চণ্ডালিকা। তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাওয়ার থেকেও আরো বড় আশঙ্কায় আশঙ্কিত তাদের মন। অসহ্য তেষ্টায় মরে যাবার থেকেও আরো বড় ভয়ে শুকিয়ে যায় তাদের প্রাণ। যদি হঠাৎ করে এসে দাঁড়ায় আনন্দ তাদের পর্ণকুটিরে, যদি দুহাত বাড়িয়ে দিয়ে বলে, চণ্ডালিকা আমি এসেছি, জল দাও, জল দাও মোরে, আমি ধন্য হব তোমার এক কুণ্ডুষ জলে। তখন কি হবে? তৃষ্ণার্ত মানুষের সামনে কেমন করে তারা শূন্য কলস নিয়ে দাঁড়াবে? আমিও আশঙ্কিত, তবে অন্য কারণে। হে রবীন্দ্রনাথ, চণ্ডালিকার জলপাত্রটি শূন্য জেনে যদি আনন্দ ফিরে যায় দূর থেকে, তবে কে ধুয়ে দেবে চণ্ডালিনীর জন্ম জন্মান্তরের কালি? কে আলো করে দেবে চণ্ডাল কন্যার সারা জন্ম? কে শোনাবে একই মানব রক্ত প্রবহমান সকল শরীরে? কে দেবে আশীর্বাদ, কল্যাণ হোক তব কল্যাণী? কে কে কে?